নজিরবিহীন বন্যায় বিপর্যস্ত স্পেনের পূর্বাঞ্চল। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৯৫ জনে। এখনও নিখোঁজ বহু মানুষ। ভ্যালেন্সিয়া প্রদেশ ও আশপাশে টানা বৃষ্টির কারণে সৃষ্টি হয়েছে ভয়াবহ পরিস্থিতি। প্লাবিত হয়েছে বিশাল এলাকা, ডুবে গেছে রাস্তাঘাট, তলিয়েছে বাড়িঘর, ছাদে আশ্রয় নিয়েছে হাজার হাজার মানুষ। মারাত্মক ক্ষতিগ্রস্ত যোগাযোগ ব্যবস্থা, ধসে পড়েছে অনেকগুলো গুরুত্বপূর্ণ সেতু। উদ্ধার কাজে জরুরি বিভাগের সাথে মোতায়েন করা হয়েছে ১,০০০-এর বেশি সেনা। তবে রাস্তাঘাট বিধ্বস্ত হওয়ায় অনেক অঞ্চলেই প্রবেশ করতে পারছে না উদ্ধারকারীরা। বিশাল এলাকা জুড়ে বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগও। স্পেনের স্মরণকালের সবচেয়ে বড় দুর্যোগে বিপুল প্রাণহানির ঘটনায় ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। দেশটিতে ১৯৭৩ সালের বন্যায় মৃত্যু হয়েছিল ১৫০ মানুষের।